नमस्कार सिना आईक्यू चैने अपन स्वागत हमें अंकुर आबार हाजिर रही एक नतून भिडियो नहीं अपन साथे आज के भिडियो आलोचना करब से भिडियो खूब इंटरेस्टिंग कारण कैक दिन धरे देखिए यूट्यूबे एनएच 14 और एनएच 116 दुटो नैशनल हाईवे के मिलिए दिए एक भिडियो बनाना होती एकदम भूल एक तथ्य एवंवेशन करा तई भिडियो बनाते बाध्य हलम अने दूटी रोड सम्बन्धे प्रश्न कर प्रिभिया भिडियोते तई सम्पूर्ण क्लैरिफिकेशन नहीं भिडियो नहीं हाजिर हो शुरू करा जा आजकल भिडियो आजकल जो भिडियो हमें टेबिल कर बोझाते चेसि कारण ये बुझले अपनारा सम्पूर्ण क्लैरिफिकेशन पाँच आदो की नतून रोड ना एक्जिस्टिंग रोड एट टू लेन के फोर लेन हाँ नतून भावे ग्रीनफिल्ड एक्सप्रेस वे तैरिरा हे सम्पूर्ण भिडियोते थको प्रथम आलोचना करब एनएच 14 नामे जार ओल्ड नेम छो एनएच 60 हाँ बंधुरा ये एक्जिस्टिंग नैशनल हाईवे ये क्योंकि नतून भावे तैरि हा जो अलरेडी टू लेन आई रोडटी शुरू हो मुर्शिदाबाद जिलार मोरग्राम एनएच 12 साथे मिट करछे जेटा जानी एनएच 12 होच्छे शिलीगुड़ी कोलकाता नैशनल हाईवे जेटार आगेर नाम छिलो एनएच 34 एवं सेटा गिये शेष होच्छे खड़गपुरे एनएच 16 जेटी डानकुनी थेके शुरू होच्छे जेटा तामिलनाड़ु चेन्नाई गिये मिट करछे तो ये रास्ताटा आमरा जानबो जे एर डिपिआर कबे शुरू होयेछे एते कत टाका बरद्द करा हुए एवं रोडटी कौन कौन डिस्ट्रिक्टर मध्य दिए जा रोडटी आमादेर की कि सुविधा पेते पारी भविष्यते रोडटा फोर लेन हो गेले आमरा आरो की सुविधा पाबो सम्पूर्ण भिडियोते थाकबे तारपर आमी बोलबो एनएच 116 ए प्रपोज्ड इकोनमिकल करिडोर निये तो प्रथमेई आपनादेर जानाई जे एई रास्ताटी मोरग्राम थेके शुरू हुए बीरभूमेर लोहापुर नलहाटी रामपुरहाट मोल्लारपुर देउचा पाँचामी जानेन एटा एकटा कोल नतून कोल माइन तार पाश दिए जाच्छे एबं मोहम्मद बाजार सिउड़ी जेटा बीरभूम डिस्ट्रिक्ट हेडकोआर्टार तारपरे आछे बीकेटीटीपी अर्थात बक्केश्वर थार्मल पावर प्रोजेक्ट टाउनशिपर ओपर दिए जाच्छे तारपर दुबराजपुर तारपर पांडवेश्वर सेटा होच्छे पश्चिम बर्धमाने ढुकछे एबार तारपर रानीगंज मेजिया होच्छे बाँकुड़ा डिस्ट्रिक्टे अर्थात एटी प्रथमे शुरू होच्छे मुर्शिदाबाद बीरभूम तारपरे होच्छे पश्चिम बर्धमान तारपर बाँकुड़ा तारपर मेजियार पर दुर्लभपुर तारपरे होच्छे गंगा जलघाटी बाँकुड़ा जेटा डिस्ट्रिक्ट हेडकोआर्टार तारपरे ओंदा विष्णुपुर तारपर गड़बेता चंद्रकोना रोड पूर्व मेदनापुर तारपर शालबनी मेदनापुर तारपर खड़गपुर अर्थात एटा पश्चिम मेदनापुर ऊपर दिए जाच्छे तो एरपर होच्छे एर लेंथ होच्छे टोटाल 306 किलोमीटर एवं एटी अलरेडी एक्जिस्टिंग टू लेनटाके फोर लेन करा होच्छे एवं एटाते टोटाल 12,000 कोटी टाका बरद्द करा होयेछे किछुदिन आगे आमादेर केंद्रीय सड़क एवं परिवहन मंत्री श्री नितिन गडकरी महाशय एई रोडटार ब्यापारे अनाउंस करेछे एबार आसबो जे एई रोडटार डिपिआर कबे हबे बंधुरा एर अलरेडी डिपिआर एर जन्य ई टेंडार डाका होयेछे जेटा 25/8/2021 আপনারা যদি সার্চ করেন ওখানে পেয়ে যাবেন আমি রেফারেন্সও দিয়ে দেবো নিচে আমার কমেন্ট বক্সে সুতরাং এই রোডটা অলরেডি 2 থেকে 4 লেনের কাজ চালু হয়ে গেছে এর জমি অধিগ্রহণেরও কাজ চলছে যেটা নীতিন গড়করি মহাশয় কিছুদিন আগে ঘোষণা করেছেন আর আপনারা জানেন যে রামপুরার নলহাটি মোরগ্রাম রাস্তাটা অত্যন্ত বাজে রাস্তা যারা এই রাস্তা দিয়ে এসছেন তারাও অনেকটা ভালোভাবে বুঝবেন যে এত ট্রাফিক জ্যাম এবং দুর্ঘটনা হয় সুতরাং ফোর লেন হয়ে গেলে আগামী দিনে যানবাহনের যে ট্রাফিকটা সেটা অনেকটাই যানজট কমে যাবে এবং সাউথ ইন্ডিয়া থেকে যেসব পণ্যবাহী বা লজিস্টিক্স ট্রাকগুলো হেভি ভেহিকলসগুলো আসবে সরাসরি কলকাতা না ছুয়ে বা এনএস 34 কৃষ্ণনগর দিয়ে না গিয়ে সরাসরি চলে যাবে মোরগ্রাম হয়ে নর্থ ইস্ট সুতরাং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই রুটটা ফোর লেন হয়ে গেলে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবার আসা যাক এনএইচ 116 যেটা নিয়ে সবার অনেক কোশ্চেন ছিল বন্ধুরা আমি জানি আমাকে অনেকেই এর নিয়ে কোশ্চেন করেছেন এনএইচ 116 এ প্রপোজড ইকোনমিক্যাল করিডোর এটার কাজ এখনও শুরু হয়নি জাস্ট ঘোষণা হয়েছিল কীভাবে ঘোষণা হয়েছিল আপনাদের বলছি 2018 সালে একটা খবর প্রকাশিত হয় সেখানে বলা হয় যে টোটাল এটা একটা ইকোনমিক্যাল করিডোর হবে যাতে মুর্শিদাবাদে পড়বে টোটাল 55 কিলোমিটার রাস্তা যার জমি অধিগ্রহণের কাজ শুরু হবে এবং এটি এক্সিস্টিং স্টেট হাইওয়ে 7 যেটা বাদশাহী রোড নামে পরিচিত সেই রাস্তার ওপর দিয়ে কিন্তু এই রোডটা যাবে এই কথাই কিন্তু হয়েছিল এবং এটা বলা হয়েছিল যে দুদিকে সার্ভিস রোড থাকবে আপনারা যারা দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে দিয়ে যান তারা জানবেন যে দুদিকে অনেক সার্ভিস রোড থাকে যেটা দিয়ে অনেক গাড়ি চলে এবং মেন যে রোড সেই রোড দিয়ে কিন্তু বড় বড় হেভি ভেহিকলসগুলো চলে তো এই রোডটাও সেই সময় 2018-তে কথা ছিল যে জমি অধিগ্রহণ করে এক্সিস্টিং স্টেট হাইওয়ে 7-এর ওপর দিয়ে যাবে এবং এটি আন্ডারপাস করা হবে যেখানে যেখানে ট্রাফিকের দরকার সেসব জায়গাগুলোকে ইমপ্লিমেন্ট করা হবে এবং কোনো গ্রামের ভেতর দিয়ে বা কোনো ডেভেলপমেন্ট জায়গা দিয়ে না গিয়ে এটা সম্পূর্ণ নতুনভাবে যাবে যাতে সেসব এরিয়াগুলোতে এফেক্ট না পড়ে এবং খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে তখন অ্যানাউন্স হয়েছিল কিন্তু এই রাস্তাটি সম্বন্ধে এই মুহূর্তে আমরা কিছু
মানে খবর পাচ্ছি না, আমি অন্তত পাচ্ছি না। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই রাস্তাটা কোথা থেকে কোথায় শুরু হবে এবং কোন কোন ডিস্ট্রিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে এবং পার্থক্যটা কোথায় আমি জানাবো এই রাস্তার সাথে। এই রাস্তাটা শুরু হচ্ছে কিন্তু মোড়গ্রাম NH12, যেটা NH34 কলকাতা শিলিগুড়ি এক্সপ্রেস হয়ে এটা যাচ্ছে কিন্তু পূর্ব মেদিনীপুরে। হ্যাঁ, এখানেই পার্থক্য। এই খড়গপুর এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর, এটা কিন্তু মিট করছে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে NH16 সাথে। এটাও NH16, যেটা ডানকুনি থেকে দক্ষিণ ভারতের তামিলনাড়ু চেন্নাইকে মিট করছে NH16। এই রাস্তাটা পাঁশকুড়া থেকে শুরু হচ্ছে মেছোগ্রাম, সেটা দাসপুর, বান্দার, গৌরহাটি, আরামবাগ, যেটা হুগলি ডিস্ট্রিক্টে হচ্ছে আরামবাগ, উচালান, শেহরা বাজার, বর্ধমান, এটা পূর্ব বর্ধমানের মধ্যে ঢুকছে। আগেরটা কোথায় দেখলাম পশ্চিম বর্ধমান বাঁকুড়া দিয়ে যাচ্ছিল। এই রাস্তাটা পূর্ব মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমান দিয়ে যাচ্ছে, সেটা বর্ধমান হয়ে খড়জানা, মঙ্গলকোট, খড়গ্রাম, নগর, শেরপুর, পাঁচগ্রাম। এবার আসা যাক এই রাস্তাটার লেন্থ কত। এই রাস্তাটার লেন্থ হচ্ছে 242 কিলোমিটার, কিন্তু এই রাস্তাটার লেন্থ হচ্ছে 306 কিলোমিটার। এই রাস্তাটা মূলত কিন্তু একদম আলাদা রাস্তা হবে এবং এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ এবং প্রপোজড ইকোনমিক্যাল করিডোর বলা হয়েছে। তার কারণ হলো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে হলদিয়া পোর্ট, আমরা জানি জলবন্দর খুব কাছে এবং এরা দিয়ে আমরা পেট্রোলিয়াম, বিভিন্ন লজিস্টিক জিনিস, হেভি ভেহিকলস আসে, যেটা নর্থ ইস্টে আমাদের দরকার হয়, কারণ আমরা বন্দর থেকে ডাইরেক্ট মাল নর্থ ইস্টে নিয়ে যাই। তো এই রাস্তাটা এত গুরুত্বপূর্ণ কেন? এই রাস্তাটা অ্যাক্সিলারেটেড, অর্থাৎ অল্টারনেট রুট হচ্ছে NH12-এর। NH12 অর্থাৎ কলকাতা শিলিগুড়ি রুটে অল্টারনেট রুট হিসাবে ব্যবহৃত হবে এবং এটি 4 লেন থেকে 6 লেন হবে, এরকমই একটি রাস্তার প্রপোজ হয়েছিল। এই দুটো রাস্তা কিন্তু ডিফারেন্স জায়গাগুলোকে কভার করছে, ডিফারেন্স ডিস্ট্রিক্টকে কভার করছে। আই হোপ আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার খুব গুরুত্বপূর্ণ এবং একটা সাবস্ক্রাইবার আমার জন্য খুব গুরুত্বপূর্ণ এবং আমাকে অনুপ্রেরণা জাগায় আগে চলার জন্য। এবং আরও নতুন নতুন ভিডিও এবং ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো বিভিন্ন বিষয়ের উপরে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।